চেয়ারম্যান লেক। লেটস গো, আমরা সামনে এগিয়ে দেখি কি আছে। হ্যালো দিজা, ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছো? আশেপাশে তুলো, কত সুন্দর। রাস্তার দিকে আইছি তো, হ্যাঁ বাড়িতে। হ্যাঁ মনে হয় না। Absolutely vast! It's almost the size of Australia. I'm going to show you how to stay alive on remote islands like these, where so many castaways before me have failed. Okay, we need altitude. Let's take us up. Okay, let's go. This will be the ultimate challenge. Okay, about 30 seconds. We're at 10,000 feet. This is one jump I've got to get right. Miles an hour. What I'm looking for now is a safe point of entry close to the island. I can't land on the island! Just trees! Beach is too narrow and the reef will cut me to shreds. I'm heading for deep water. Beach is too narrow and the reef will cut. বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ পদ্মা সেতু নির্মাণ করা হয়েছে। এই সেতু দেখে আমরা সবাই গর্বে গর্বিত, আনন্দিত। Wow, like look. ওটা কাইসার ব্যাপার। ক্যামেরা সুন্দর না, এবার জুম সুন্দর হয় না। মাসুম এটা কন্টেন্ট দে। বন্ধুরা, আরেকটি সুন্দর কথা না বললেই নয়, আমরা দেখতে পাচ্ছি আয়না ঘর কত সুন্দর করে সাজানো হয়েছে। এ তোরা বড় কন্টেন্ট দিছ না, বড় সুন্দর সুন্দর করে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা। এখানে হাজার হাজার মানুষের ভিড়। আজকে যেহেতু ঈদ উপলক্ষে আজকে সবার থেকে মানে 50 টাকা করে নিয়েছিল, কিন্তু আমরা 20 টাকা মনে করে। এ হচ্ছে আমাদের ছোট ভাই, সে তার অনেক লজ্জা, সে লজ্জাবতী। বন্ধুরা, আমরা আজকে দেখতে যাচ্ছি স্বপ্নের পদ্মা সেতু, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সেতু পদ্মা সেতু। চলুন, লেটস গো। হ্যাঁ কবি বড় ফিজ রুকছি ডাং করতে। এই গোপন তো ক্যামেরা ধরা গেছে। এটা ব্লগ করব। বন্ধুরা, আপনাদেরকে কথা দিয়েছিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত পদ্মা সেতু দেখাবো। আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী নরেন্দ্র শেখ হাসিনা এই সেতুটি উদ্বোধন করেছে। চলুন আমরা সামনে গিয়ে। বিশেষ তো টিকটকার লাইক বন্ধুরা, হঠাৎ যেন কার দেখা পেয়ে আমি আসলে বয়ে চড়ে পানি শুকিয়ে গেছিল। চলুন আমরা সামনে গিয়ে দেখি। আর একটি ব্রিজ আছে। স্বপ্নের পদ্মা সেতু কোনো কথা। বন্ধুরা, আসলে কি বলবো, আসলে এখানকার পরিবেশটা দেখে আমার এত মনের ভিতর এত দুঃখ লাগতেছে। দেখুন, সবাই জোড়া জোড়া, শুধু আমি একমাত্র সিঙ্গেল এর ভিতর। দেখুন, সবাইকে দেখাও, ক্যামেরা এগুলো উঠাও। অসুস্থ করে পরিবেশ এগুলো।